গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর ওয়েলকাম জানাই আমার আরও একটি নতুন ব্লগে। তো সবাই পাশে থেকে আমাকে সাপোর্ট করেন প্লিজ। তো সকালের কাজ শুরু হয়ে গেল। হাউস ওয়াইফদের জন্য নিত্যদিনের ডিউটি কাজকর্ম থাকবেই। তো বাসি কাজটা যেগুলি শেষ করে তারপর দরজার মধ্যে আমি অল্প জল ছিটিয়ে দিই। আর তারপর আমি সকালের ব্রেকফাস্টে আজকে রুটি আর ঘুগনি করব, তাই রুটি এদিকে বানিয়ে নিচ্ছি। তো রুটি বানিয়ে আর কিছু রুটির ডো রেখে নিলাম, কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই প্রতিদিন রাত্রিবেলা উনি রুটি খান আমার সুগারের জন্য, তাই ডেলি বানাতে ভালো লাগে না, বোরিং লাগে। তাই দুদিনের জন্য আমি বানিয়ে রেখে দিই। তো একদিকে শ্বশুরমশাই সবজি কেটে দিচ্ছেন আর আমিও ঘুগনি বসিয়ে দিয়েছিলাম আগেই, তো হয়ে গেছে মোটামুটি। আর একদিকে আমি রুটি সেঁকবো, তাই বসিয়ে নিলাম, আর এইদিকে দুধ জালে বসিয়ে দিলাম। তো সকালের ব্রেকফাস্ট শেষ করে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসে কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, বেদনার কোলে তুমি দাও ভালোবেসে বলো, বেদনার কোলে তুমি দাও ভালোবেসে বলো, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা রাত কেন তুমি চোখে সাজালে, কত কি হয়ে শুধু আজ শুধু কেঁদে যা, সেদে সেধে কেন তুমি মরণ নিলে। তো কাজ করতে করতে আমি গান গাওয়ার অল্প চেষ্টা করলাম। আমি এত ভালো গান জানি না, কিন্তু আমার কাজ করতে করতে গান গেতে গান শুনতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো একদিকে আমি দুপুরে রান্না কিছুটা শেষ করে তারপর আমি এদিকে চলে আসলাম। অনেক দিন থেকে সুর রেকটি খুব ধুলো পড়েছে, কারণ এই হাওয়াতে অনেক ধুলো ঢুকে ঘরে। তো পরিষ্কার করে নিলাম, আর এদিকে এগুলি পরিষ্কার করে সিঁড়িতে এগুলি পরিষ্কার করে তারপর সন্ধ্যাবেলাতে টিফিনে ব্রেড টোস্ট করব। সিম্পলি করব, এমন কোনো বিশেষ ডিম দিয়ে নয়, একদম দুধ দিয়ে আর হচ্ছে মিষ্টির জন্য অল্প মিষ্টির জন্য ওইদিকে মধু দিয়েছি অল্প, উপর থেকে দুধ দিয়ে দেবো অল্প অল্প করে, আর বাটার দিয়েছি আগেই। তো সন্ধ্যার সময় চাটি ভালো করে না জমলে সকালের চা খেতে তো তেমন ভালো লাগে না, আমি খাই না সকালের চা। আর সন্ধ্যার সময় আমার চাটা একটু চার সাথে চাটা ভালো হতে হয়। তো তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, কমেন্টে জানিও প্লিজ, পাশে থেকো তোমরা। আর সন্ধ্যার টিফিন বানিয়ে নিলাম, তোমরা খেয়েই নেবো এখন। আর প্লিজ তোমরা পাশে থেকো, কেমন লাগলো সবাই পাশে থেকো।